বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। আজকে সব নিরামিষ পদ আছে, এই পুজো টুজো শেষ করে নামলাম। তো দেখো কি কি আছে বলে দিই। এটা আছে হিঞ্চে শাক বা হেলেঞ্চা, তাতে আলু দিয়ে একটা ভাজা। এটা আছে মাশরুম, তারপরে বেগুন আলু দিয়ে মশলা দিয়ে একটু পোস্ত দিয়ে, সেটাও একটা শুকনো শুকনো ভাজা বা চচ্চড়ি যাই বলো। এটা হয়েছে পুঁই ডাঁটা আলু সবকিছু দিয়ে একটা মিক্সড ঘন্ট। এটা হচ্ছে ভেন্ডি আর আলুর তরকারি, সর্ষে পোস্ত বাটা, আর আছে রসগোল্লা, আছে ঘি, আর হচ্ছে কাঁচা লঙ্কা লেবু। তো চলো শুরু করি। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের একটি লাইক একটি কমেন্ট পরের দিন ভিডিও করতে ভীষণভাবে আমাদেরকে উৎসাহিত করে। গরম ভাতে আর এই যে ঘি কাগজি, টেস্টটাই আলাদা। ভাত কিন্তু খুব বেশি পরিমাণ নিইনি বন্ধুরা, কারণ দেখছো এতগুলো পদ খেয়ে শেষ করতে হবে, তাই ভাত অল্প নিয়েছি। আমার তো ঘি লেবুতেই মুখে জল চলে এলো। এই হলো হেলেঞ্চা শাক আলু দিয়ে ভাজা। এবারে খাবো ভেন্ডি। এই যে বন্ধুরা, ভেন্ডি সর্ষে পোস্ত দিয়ে। তাতে আবার শুকনো লঙ্কার ফোড়ন।
অপূর্ব। এবারে বন্ধুরা খাবো এই যে মাশরুম, আলু, বেগুন দিয়ে একটা শুকনো চচ্চড়ি। আর একটু হয়ে যাক গাওয়া ঘি। ঘিটা সরিয়ে রাখি বন্ধুরা। এবারে পুঁই ডাঁটা, পাতা সবকিছু দিয়ে একটা ঘন্ট চচ্চড়ি। তো বন্ধুরা এগুলো আমি সরিয়ে রাখলাম। দারুণ।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।